আসসালামু আলাইকুম। বাঙালি রান্নাবান্নার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে তৈরি করে দেখাবো একটা ডিম দিয়ে দারুণ মজার সকাল বিকালের নাস্তার রেসিপি। আর দেরি না করে চলে যাচ্ছি মূল পর্বে। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিলাম 1 কাপ ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিব 1/4 চা চামচ লবণ, 2 টেবিল চামচ দিলাম চিনি, 1 চা চামচ ড্রাই ইস্ট। এবার শুকনো উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটাকে আমি আগেই ভেঙে রেখেছিলাম। এবার খুব ভালোভাবে ডিমের সাথে ময়দা মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ডিমের সাথে যখন ময়দাটা মিশে যাবে তখন এর মধ্যে কুসুম গরম পানি দিয়ে একটা খামির তৈরি করতে হবে। পানিটা এমন গরম হবে আপনি আপনার আঙুলটা পানির মধ্যে কিছুক্ষণের জন্য চুবিয়ে রাখতে পারবেন। এবার অল্প অল্প করে পানি দিয়ে এই খামিরটা তৈরি করতে হবে। যেহেতু খামিরটা তৈরি করার ক্ষেত্রে ডিম ব্যবহার করা হয়েছে তাই এটা কিন্তু তুলনামূলকভাবে একটু আঠালো হবে। তাই যখন দেখবেন যে খামিরটা আঠালো মনে হচ্ছে তখন এর মধ্যে সামান্য পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে তারপর মথে নেবেন। এতে করে দেখবেন খামিরটা তেমন একটা আঠালো মনে হবে না। ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে এবার এই খামিরটাকে আমি রেস্টে রেখে দিব 1 ঘন্টার মতো। আর এই 1 ঘন্টার মধ্যেই দেখবেন খামিরটা ফুলে একদম দ্বিগুণ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন 1 ঘন্টার মতো রাখার ফলে এটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এবার এই খামিরটাকে ভালোভাবে মথে নিয়ে আমি একটা কাউন্টার টেবিলের উপর নিয়ে নিচ্ছি। আর কাউন্টার টেবিলে সামান্য পরিমাণ শুকনো ময়দা ছড়িয়ে নিয়েছি। এবার খামিরটাকে কিছুক্ষণের জন্য মথে নিব। আর মথে নেওয়া হয়ে গেলে একটা রুটি বেলে নিতে হবে। রুটিটাকে বেলে নেওয়ার জন্য আমি চারি সাইডে আরও একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি যাতে করে কাউন্টার টেবিলের সাথে খামিরটা লেগে না যায়। এবার 4 কোনা করে একটা রুটি বেলে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে এই রুটিটাকে লম্বা লম্বা টুকরা করে কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিকন বা মোটা করে এই টুকরাগুলো করে নিতে পারেন। আর লম্বালম্বিভাবে টুকরা করে নেওয়া হয়ে গেলে আমি মাঝ বরাবর দিয়ে একটা টুকরা করে নিচ্ছি। টুকরা করে নেওয়া হয়ে গেলে আমি সামনের লেয়ারগুলোকে পেছনের লেয়ারের উপর দিয়ে দিচ্ছি। আর একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর দিয়ে গর্ত করে দিচ্ছি। এভাবে করে গর্ত করলে আপনাকে আর একটা একটা করে আলাদা আলাদাভাবে গর্ত করতে হবে না, একই সাথে 2টা লেয়ার গর্ত করা হয়ে যাবে। এবার নাস্তাগুলোকে ভাজতে চলে যাব। আর ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম হাই হিটে গরম করে নিয়েছি। এবার একে একে নাস্তাগুলো ছাড়তে হবে। প্রথম অবস্থায় যদিও মনে হচ্ছে যে লেয়ারগুলো একসাথে আটকে আছে, কিন্তু আপনি যখন তেলে ছাড়বেন দেখবেন তেলে ভেসে ওঠার সাথে সাথেই প্রতিটা লেয়ার একটা আরেকটার থেকে খুলে যাবে। চুলার আঁচ আমি এই পর্যায়ে মিডিয়াম হিটে রেখেছি। আর ততক্ষণ পর্যন্ত মিডিয়াম হিটে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত নাস্তাগুলোর মধ্যে সুন্দর একটা সোনালি রং চলে আসে। নাস্তাগুলো যখন তেলের উপর ভেসে উঠেছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটা আরেকটার থেকে খুলে গেছে। এবার এই নাস্তাগুলোকে ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে সুন্দর একটা বাদামি রং চলে আসে। এর মধ্যে কিন্তু নাস্তাগুলো সুন্দর সোনালি রং চলে এসেছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি করে নেওয়া এই নাস্তাটা আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, আবার চাইলে বিকেলে টি টাইম স্ন্যাক্স হিসেবে রাখতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।